হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, দেখেই ফেলেছ কোথায় চলে এসেছি। অনেক সুন্দর একটি পরিবেশের মধ্যে চলে এসেছি আজকে ভিডিওতে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি স্মার্ট লেগুনা। ওহো, খুবই সুন্দর একটি স্মার্ট লেগুনা পেয়ে গেলাম। দেখতেই পাচ্ছ, পিঙ্ক ব্লু ব্ল্যাক কালার কম্বিনেশনের 4টি চাকা বিশিষ্ট এই স্মার্ট লেগুনাটি দেখতে অসম্ভব সুন্দর। এখানে রয়েছে স্টিকারের মধ্যে রয়েছে ড্রাইভার হেল্পারের ছবি। গাইস, এটাকে রেখে দিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো দেখি আর কোথায় কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি এয়ারপ্লেন। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে নেটের মধ্যে ঝুলন্ত অবস্থায় রয়েছিল একটি এয়ারপ্লেন। গাইস, হোয়াইট অরেঞ্জ ব্লু কালার কম্বিনেশনের চিপ প্লাস্টিকের এই এরোপ্লেনটি দেখতে অসম্ভব সুন্দর। দেখেই ফেলেছ 4টি চাকা বিশিষ্ট এই এয়ারপ্লেনটি দেখতে অসম্ভব সুন্দর। গাইস, নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও, এই দেখো এখানে রয়েছে একটি টয় গ্রেনেড। খুবই সুন্দর একটি গ্রেনেড, রেড ইয়েলো ব্লু অ্যান্ড পার্পল কালার কম্বিনেশনের। দেখতেই পাচ্ছ চিপ প্লাস্টিকের এই টয় গ্রেনেডটি। ওয়াও, অসম্ভব সুন্দর। এটাকে নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো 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 চলো। ওয়াও গাইস, এই দেখো এখানে রয়েছে আরেকটি এরোপ্লেন। এটাও খুব সুন্দরভাবে নেটের মধ্যে টানানো অবস্থায় রয়েছিল। নিয়ে নিলাম আমার এই হাতে। দেখতেই পাচ্ছ ব্লু হোয়াইট কালার কম্বিনেশনে চিপ প্লাস্টিকের 4টি চাকা বিশিষ্ট। দেখতেই পাচ্ছ এই পাখা দুটো, এখানে পিছায় 2টি পাখা রয়েছে। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলে যাব নেক্সট টয় সন্ধানে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি ইন্ডিয়ান সিএনজি ভিকেলস। ওহো, খুবই সুন্দর একটি ইন্ডিয়ান সিএনজি দেখার মতো একটি ভিকেলস। দেখতেই পাচ্ছ খুবই জনপ্রিয় এই ভিকেলসটি। ইয়েলো রেড ব্ল্যাক কালার কম্বিনেশনে 3টি চাকা বিশিষ্ট চিপ প্লাস্টিকের, অসম্ভব সুন্দর। এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো চলো চলো। ওয়াও গাইস, এই দেখো সুপার সিটি বাস। এটাও একটি নেটের মধ্যে ঝুলন্ত অবস্থায় রয়েছিল। নিচে রয়েছে একটি সুইচ। এটাকে আমি এখন চালাবো সুইচটি। ওয়াও গাইস, দেখো কত সুন্দর একটি মিউজিক হচ্ছে। অরিজিনাল এই সাউন্ডগুলো রিয়েলিস্টিক সাউন্ডের মতো। দেখতেই পাচ্ছ ব্লু ব্লু অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের 4টি চাকা বিশিষ্ট এই সুপার সিটি বাসটি। ওয়াও গাইস, দেখেই ফেলেছো তোমরা এই ভিকেলসটি। দেখো কত সুন্দর মিউজিক হচ্ছে। ওয়াও, রেখে দিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলে যাব নেক্সট টয় সন্ধানে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি শিবা সাইকেল। হুকো, পেয়ে গেলাম একটি শিবা সাইকেল। হোয়াইট ব্লু কালার কম্বিনেশনে 2টি চাকা বিশিষ্ট, অসম্ভব সুন্দর একটি প্যাডেল রয়েছে এটির মধ্যে। দেখতেই পাচ্ছ গাইস, চিপ প্লাস্টিকের এই শিবা সাইকেলটি দেখতে অসম্ভব সুন্দর। নিয়ে নিব এটি আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলে যাব নেক্সট টয় সন্ধানে। ওয়াও গাইস, এই দেখো এখানে রয়েছে একটি 911 হেলিকপ্টার। টক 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 টক। দেখেই ফেলেছো তোমরা কত সুন্দর একটি হেলিকপ্টার। ব্লু পিঙ্ক অ্যান্ড গ্রে কালার কম্বিনেশনের। দেখো 2টি চাকা রয়েছে, এখানে রয়েছে পাখা, 4টি পাখা রয়েছে। গাইস, দেখেই ফেলেছো কত সুন্দর একটি হেলিকপ্টার। গাইস, নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো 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 চলো। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি অ্যাপটি ফাস্ট কার। ওয়াও, দেখো খুবই সুন্দর একটি অ্যাপটি ফাস্ট কার। গাইস, দেখেই ফেলেছো তোমরা হোয়াইট ব্লু অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের অসম্ভব সুন্দর একটি অ্যাপটি ফাস্ট কার। মেটালের তৈরি 4টি চাকা বিশিষ্ট এই কারটি দেখতে অসম্ভব সুন্দর। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলে যাব নেক্সট টয় সন্ধানে। ওয়াও গাইস, এ দেখো এখানে রয়েছে একটি কেজিএফ হুন্ডা। ওয়াও, দেখো অসম্ভব সুন্দর একটি ভিকেলস হাতে তুলে নিলাম। দেখার মতো একটি হুন্ডা। দেখতেই পাচ্ছ গ্রিন ইয়েলো রেড কালার অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের অনেকগুলো কালার রয়েছে এখানে।
দুটি 4টি চাক্কা রয়েছে দেখতেই পাচ্ছ। সামনে একটি বড় চাক্কা, পিছনে একটি বড় চাক্কা, মাঝখানে দুটি ছোট চাক্কা রয়েছে। খুবই সুন্দর একটি কেজিএফ হুন্ডা নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। আরে দেখো এখানে রয়েছে একটি ডাবল ডেকার বাস। খুবই সুন্দর একটি ডাবল ডেকার বাস পেয়ে গেলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। চিপ প্লাস্টিকের লেমন কালারের হুইলসগুলো রয়েছে অরেঞ্জ অ্যান্ড ব্লু কালারের, 4টি চাক্কা বিশিষ্ট, দেখতেই পাচ্ছ। অসম্ভব সুন্দর একটি ডাবল ডেকার বাস গাইস, অসম্ভব সুন্দর। এটাকেও নিয়ে নিব আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। আরে এ দেখো এখানে রয়েছে একটি ফাইটার জেট। ওয়াও, খুবই সুন্দর একটি ফাইটার জেট। এটি নেটের মধ্যে ঝুলন্ত অবস্থায় রয়েছিল, আমি এটাকে নিয়ে নিব, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। ওয়াও গাইস দেখো, ব্লু ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের অসম্ভব সুন্দর একটি ফাইটার জেট, দেখতেই পাচ্ছ। পিছনে অনেক সুন্দর, দেখো ফাইটার জেটটি আমি এখন চালাবো। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলে যাব নেক্সট টয়ের সন্ধানে। ওয়াও গাইস দেখো, এই দেখো একটি লাউ, এই লাউয়ের বাগানে একটি পেয়ে গেলাম অসম্ভব সুন্দর একটি স্পোর্টস বাইক। দেখেই ফেলেছ অসম্ভব সুন্দর একটি স্পোর্টস বাইক, ব্ল্যাক পিঙ্ক কালার কম্বিনেশনের, 4টি চাকা বিশিষ্ট স্পোর্টস বাইকটি দেখতে অসম্ভব সুন্দর। নিয়ে নিয়েছি হাতে, রেখে দিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। গাইস দেখো, এক এক করে কালেক্ট করতে করতে আমার বাস্কেটটি সম্পূর্ণ ভরে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।